কেমন আছো বেণী মাধব? অনেক বছর পর সাদা চুলে তোমায় কিন্তু লাগছে চমৎকার। সেই যে প্রথম তোমায় দেখি স্কুলের গেটে, বেণী মাধব, সেদিন রাতে ঘুম হয়নি মোটে। আমার প্রথম স্বপ্ন পুরুষ, আমার ভালো লাগা, তোমার জন্য প্রথম আমার বিনিত্র রাত জাগা। আমি তখন সদ্য 16, চোখে রঙিন ছোঁয়া, ফুলের মতো শরীর ঘিরে সর্বনাশী হাওয়া। তুমি তখন কতই হবে, 20-এর একটু বেশি, তমাল তলায় দেখা হলো, বললে ভালোবাসি, কথা দিলে বছর খানেক পরে আবার এসে বউ সাজিয়ে নিয়ে যাবে তোমার রঙিন দেশে। একটি বছর, দুইটি বছর, অনেক বছর পর বরের বেশে বেণী মাধব এলে না তো আর। বছর কয়েক পর একদিন এক রাস্তার মোড়ে হঠাৎ দেখা, হাঁটছো তুমি প্রেয়সীর হাত ধরে, ঝটিতে চোখ বন্ধ করে সরে গেলাম দূরে। এমন দৃশ্য কোন প্রেমিকা সইতে বলো পারে? আমার কথা হয়তো তুমি বলেছিলে তাকে, হয়তো বলা হয়নি, এসব কেই বা মনে রাখে? বেণী মাধব, বেণী মাধব, অনেক বছর পর ভেবেছিলাম এ জন্মে দেখা হবে না আর, মা বাবা আর কেউ বেঁচে নেই, সুখের ঘরে তালা, হাই স্কুলে চাকরি আমার, টিউশনি দুই বেলা, আমার পরে যে বোন ছিল তার দিয়েছি বিয়ে, আমি আজও কাটাই সময় তোমার স্মৃতি নিয়ে। একা ছিলাম অনেক বছর তোমার আশার আশে, আসবে না আর বুঝে শেষে এলাম বৃদ্ধাবাসে। তোমার বলা একটি শব্দ আঁকড়ে জীবন ভর, স্বপ্নে তুমি বেণী মাধব আজও আমার বর। এখন তুমি যবু থবু, চোখেও দেখো কম, অ্যালজাইমার রোগী তুমি, ভুলে যাও হরদম, চিনতে আমায় পারলে না তাই, নেই তো ক্ষতি তাতে, একই বৃদ্ধা পাশে এবার থাকবো যে একসাথে।